ধারে অ্যাড্রেস আমি জানি না, তো ওটাতে জিজ্ঞেস করতে হবে এই মিত্রা ওখানে কাউন্টারে গিয়ে। সাবস্ক্রিপশন নেই ভাই। ও ওকে ওকে তুমি আরো 4 টিকিট মোদিবি করে দিয়েছে না, আর ওই 15-20 টাকা দিল 8 লাখ মধ্যে দিয়ে রাজা আঙ্কেলকে তুমি গ্র্যান্ড রাইডিংটা চলছেই না। পাহাড়ের উপর থেকে একটা মেরে ব্যাক করেছি পাহাড়ের উপরে। আমরা ভারতে নিয়ে আমি করেছিলাম আজকে এত আছে আজকে